হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার বিশ্বাস আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমি সব সময় দোয়া করি আমার ভিউয়ার যারা আছেন, আমার ফলোয়ার ফ্যান যারাই আছেন, সবাই সবসময় ভালো থাকেন, কারণ আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো। মূলত গেমস খেলতেছিলাম, আপনার ফ্যানটাকের একটা জয়স্টিক দিয়ে গেমস খেলছিলাম। আর আসলে এখানে যে একটা পিসি বিল্ড করতেছি, এই পিসিটা মূলত আমার এক ফ্রেন্ড ফলোয়ার, যিনি সবসময় আমাকে ফলো করেন, এক সাবস্ক্রাইবারের জন্য পিসিটা বিল্ড করতেছি। রতন ভাই কুষ্টিয়া থেকে অনলাইনে কিন্তু আমাদেরকে অর্ডার করেছে এই পিসিটার জন্য। আর এই পিসিটার বাজেট কিন্তু 1,13,000 টাকার মতো। যাদের বাজেট এরকম আছে তারা কিন্তু চাইলে ভিডিওটা দেখতে পারেন। আশা করতেছি অনেক অনেক হেল্পফুল হবে। তো ভিউয়ার্স যারা নতুন দেখতেছেন আমাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিবেন, তাহলেই আমার করা সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন সবসময় যখনই আমি আপলোড করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, এইখানে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়া কিন্তু আসছে কুমিল্লা থেকে। ভাইয়া আমার কাছ থেকে একটা পিসি নিল আজকে, আমার ভিডিও দেখে সবসময়। ভাইয়া কেমন আছেন? জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? জি ভালো আছি। ভাইয়ের নাম কি জানো? ইয়াসিন। ইয়াসিন ভাই। আর ইয়াসিন ভাইয়ের পাশে কে আছে? পারভেজ ভাইয়া, ইয়াসিন ভাইয়ের ভাই, তাই তো? বড় ভাই। পারভেজ ভাই মূলত ঢাকায় থাকেন। আচ্ছা, পারভেজ ভাই ঢাকাতে আছেন। উনি অনেকক্ষণ আগে আসছে আমার কাছে, একটা পিসি বিল করতেছিল আমার কাছ থেকে। তো ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাইবো, কুমিল্লা কোন জায়গা বাসা? ব্রাহ্মণবাড়িয়াতে না? কসবাতে। তো ইয়াসিন ভাই, একটা কথা আপনার কাছে জানতে চাই। মার্কেটে আসছেন তো, হ্যাঁ, অনেকক্ষণ যাবতই ছিলেন, আর কোথাও কি দেখছেন? মানে প্রাইস টাইস কোন জায়গায় দেখছেন না হাসান ভাইয়ের কাছ থেকে নিতেছেন? দেখছি আর কোন জায়গায়। কিরকম প্রাইসের অবস্থা, কিরকম মার্কেটে? প্রাইসের এখান থেকে অন্য জায়গা থেকে এখানে অনেক বেটার, অনেক ভালো। আর এমনি নর্মালি আমরা অনলাইনে যে প্রাইসগুলো দেখি বা ইউটিউবে আগের যে ভিডিওগুলোতে আমরা দেখছি, তার থেকে কি প্রাইস একটু কম না বেশি? একটু কম না? আচ্ছা, ইয়াসিন ভাই আসলে বলতেছে কম, মূলত কম না, আগের থেকে প্রাইস একটু বেশি। মানে আমি স্বাভাবিক অবস্থা থেকে একটু বেশি, সেটাই বলতে চাচ্ছি। প্রথম দিকে যে সমস্ত প্রাইসগুলো ছিল সেগুলোর থেকে কিন্তু এখন একটু বেশি, তবে মাঝখানে যে প্রাইসটা অনেকটা বেড়ে গিয়েছিল তার থেকে কিন্তু কিছুটা কম। তো ধন্যবাদ ইয়াসিন ভাইকে, ভালো থাকবেন আর সবসময় হাসান ভাইকে ভালোবেসে যাবেন। আর যে জন্য পিসিটা নিছেন, আপনার পিসির কস্টিং কত আসছে? 36,000 টাকা। তো ইয়াসিন ভাই কিন্তু 36,000 টাকা দিয়ে একটা পিসি নিল, রাইজেন 5-এর 3400G দিয়ে। 3400G দিয়ে কিন্তু 36,000 টাকার মধ্যে একটা পিসি নিল। আপনাদেরও যদি লাগে আপনারা কিন্তু চলে আসবেন। তো অনেক অনেক ধন্যবাদ ইয়াসিন ভাইকে। আসলে ভাইয়া কুমিল্লা থেকে অনেক কষ্ট করে কিন্তু আসছে আমার কাছে। আর আমি সবসময় চেষ্টা করি আমার কাছে যারাই আসেন ঢাকার বাইরে থেকে, আমার 100%টা দিয়ে যেন আমি তাদেরকে হেল্প করতে পারি। তো মূলত কিছু কিছু প্রাইস মার্কেটে একটু অস্বাভাবিক আছে, যেমন পাওয়ার সাপ্লাইয়ের প্রাইসটা অনেকটা বেড়ে গেছে। আর কিছু কিছু প্রাইস কিন্তু আবার একটু ডাউন আছে আগের থেকে, যেটা নাকি কিছুদিন আগে খুব বেশি ছিল। তো রতন ভাইয়ের জন্য কী দিয়ে পিসি বিল করতেছে আপনাদেরকে একটু দেখাবো। প্রথমত যদি প্রসেসরের কথা বলি, রাইজেন 5-এর 3600 প্রসেসরটা দিয়ে পিসিটা বিল করতেছি। আমার চ্যানেলে কিন্তু মোটামুটি রাইজেন 5 3600 ভিডিওই মনে হয় সবচাইতে বেশি। আর বোঝাই যাচ্ছে যে এই প্রসেসরটার জনপ্রিয়তা অনেক বেশি। 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটার বেস স্পিড 3.6 আপ টু 4.2 পর্যন্ত। আর এটার ক্যাশ মেমোরিও কিন্তু 35 MB। তো মোটামুটি যারা এডিটিং করবেন বা গেমিং করবেন তাদের জন্য আমার মনে হয় এটা একটা পারফেক্ট প্রসেসর। তো রাইজেন 5-এর 3600 দিয়ে পিসিটা বিল করবো রতন ভাইয়ের। বন্ধুরা, রতন ভাইয়ের পিসিতে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু MSI-এর B450A Pro Max। অনেকে কিন্তু একটু কনফিউশনে থাকতে পারেন, আগে একটা মাদারবোর্ড ছিল MSI-এরই, সেটা ছিল MSI B450MA Pro Max। আর এটা কিন্তু B450A Pro Max। নর্মালি সেটা ছিল একটা মাইক্রো ATX বোর্ড, যেটা লাস্টে আপনার B450 পর একটা M থাকবে। আর এটা কিন্তু A Pro Max, এটা ATX বোর্ড এবং একটা বড় সাইজের বোর্ড। ডিফারেন্টগুলো আমি বলি, এটা কিন্তু ATX বোর্ড এবং যার কারণে এখানে কিন্তু 4টা র্যামের স্লট কিন্তু আমরা পেয়ে যাবো, যেহেতু বড় মাদারবোর্ড। কিছু পোর্ট স্লট সব কিছু বেশি থাকবে। যারা একটু গেমিংয়ের জন্য পিসি বিল করবেন তারা একটু ATX বোর্ডগুলোই নেওয়ার চেষ্টা করবেন। তো এটাতে কিন্তু 4টা র্যামের স্লট আমরা পেয়ে যাবো, যেটা নাকি আগে ছিল 4টার জায়গায় 2টা, যেটা নাকি আপনার B450MA Pro Max। তো এই বড় মাদারবোর্ডটা দিয়ে পিসিটা আমরা বিল করব। আর ভাইয়া কিন্তু খুঁজে খুঁজে এই মডেলটাই আমাকে চয়েস করে পাঠিয়েছেন, আর সেজন্য আমরা দিয়ে দিচ্ছি এই মাদারবোর্ডটা। এটার পাশাপাশি আমরা যদি র্যামের কথা বলি, এই পিসিতে আমরা দেখতে পাচ্ছেন G-Skill-এর Trident Z 8GB 8GB করে 16GB 3200 MHz-এর 2টা র্যাম 16GB দিয়েই পিসিটা বিল করতেছে। আর 8GB তো থাকতেছে এই র্যামে, এই র্যাম 2টা দিচ্ছি। এটার পাশাপাশি কিন্তু আমরা এই পিসিতে একটা M.2 ইউজ করব, ট্রান্সেন্ডার। আপনারা দেখতে পাচ্ছেন 240 ট্রান্সেন্ডার একটা M.2 SSD, যেটা 820S হলো মডেল। মূলত এইটা দিয়েই উনি অপারেটিং সিস্টেম ইউজ করবেন এবং আশা করতেছি ভালো স্পিড কিন্তু পাবেন। আচ্ছা, এরপরে আমরা এই পিসিতে কিন্তু কোনো হার্ড ডিস্ক থাকতেছে না, যেহেতু উনি শুধু M.2 ইউজ করবেন, স্পিড কিন্তু অনেক বেশি পাবেন। আচ্ছা, এরপরে আমরা এই পিসিতে কিন্তু একটা গ্রাফিক্স কার্ড ইউজ করব, যেহেতু 3600-র মধ্যে কোনো গ্রাফিক্স ইনবিল্ড থাকে না। RTX সিরিজের 2060 DDR6-এর 6GB একটা গ্রাফিক্স কার্ড জোটাগের।
এটা দিয়ে পিসিটা বিল করতেছি। আর জোটাক সম্বন্ধে আমি যে কথাটা সবসময় আপনাদেরকে বলি, নর্মালি কিন্তু এই কার্ডটার ওয়ারেন্টি থাকবে 2 ইয়ার্স। আর আমাদের কাছ থেকে যখনই আপনারা কিনে নেবেন 7 দিনের মধ্যে এটা অনলাইনে ওদের ওয়েবসাইটে ঢুকে কিন্তু রেজিস্ট্রেশন করলে আপনারা আরও এক্সট্রা 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। তার মানে মোট 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন জোটাকের যে কোনো কার্ডের জন্য। তো RTX-এর 2060 আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ডটাই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, আর এটা দিয়েই কিন্তু গেমিং করবে রতন ভাই। আচ্ছা, এরপরে আমরা পাওয়ার সাপ্লাইয়ের কথা যদি বলি, এই পিসিতে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই দিব স্মার্ট BM1 600 ওয়াটের থার্মালটেকের একটা পাওয়ার সাপ্লাই। মার্কেটে কিন্তু থার্মালটেক পাওয়ার সাপ্লাই খুব ক্রাইসিস, তো আমরা এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু ম্যানেজ করে দিচ্ছি। এটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই এবং এটা সেমি মডুলার একটা পাওয়ার সাপ্লাই। 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটার মধ্যে। আর থার্মালটেকের এই পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে কিন্তু জাপানিজ ক্যাপাসিটর ব্যবহার করা হয় এবং যার কারণে কিন্তু কোয়ালিটিও খুব ভালো হয়। আরেকটা জিনিস, বার্ন হলেও কিন্তু এই পাওয়ার সাপ্লাইগুলো আপনারা ওয়ারেন্টি পাবেন, তার মানে পুড়ে গেলেও কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। তো এরপরে আমরা এই পিসিতে কিন্তু একটা কুলার ইউজ করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটা চেসিস কুলার, যেগুলো নাকি আমরা একটু লাইটিং ফাইটিং থাকে, খুব পছন্দ অনেকের। তো ভাইয়ার এটা পছন্দ ছিল কোর্সায়ারের SP120 RGB Pro এই কুলারটা কিন্তু দিচ্ছি। এটা কিন্তু উনি ইউজ করবে তার পিসিতে ক্যাচিংগুলোর মধ্যে, যাতে একটু লাইটিং বেশি থাকে। তো এই RGB লাইটটা আমরা দিচ্ছি 3টা সেট, যেটাতে মধ্যে একটা রিমোট কন্ট্রোলও কিন্তু থাকবে। আচ্ছা, এরপরে মূলত আরেকটা জিনিস, আর কেসিং যেটা আমরা ইউজ করতেছি এই পিসিতে আপনারা দেখতে পাচ্ছেন কুলার মাস্টারের একটা চেসিস, খুব ভালো মানের একটা চেসিস। এটা কিন্তু বিল কোয়ালিটি বেশ ভালো। আমি দেখলাম যে খালি চেসিসটার ওজনই কিন্তু অনেক বেশি। আর এয়ার ফ্লোর কথা যদি বলি, আপনারা দেখেন সামনের দিকটাতেই কিন্তু বেশ ভালো এয়ার ফ্লো হবে, এখানে ম্যাশ করা আছে। আর এই সামনে কিন্তু একটা ইনবিল্ট RGB ফ্যান কিন্তু দেওয়া থাকবে। আর এই উপরের দিকে যদি তাকাই, এইখানে পাওয়ার বাটনটা কিন্তু বেশ সুন্দর এবং এটাও কিন্তু লাইটিং হবে। আর পাশাপাশি কিন্তু USB 2 এবং USB 3 দুইটা পোর্ট পাবেন, মাইক্রোফোনের পোর্ট পাবেন এবং হেডফোনের পোর্টও পাবেন। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন এয়ারফ্লোর জন্য কিন্তু বেশ বড় সড়ো একটা জায়গা, এখানে কিন্তু আমরা এক্সট্রা কুলার অথবা রেডিয়েটর কিন্তু ইউজ করতে পারবো। ক্যাসিংটার মডেল হলো মাস্টারবক্স K501L RGB এবং সাইডে কিন্তু একটা টেম্পার গ্লাস দেওয়া আছে। কেবল ম্যানেজমেন্ট থেকে শুরু করে আপনার ভিতরকার যে ইন্টেরিয়র সম্পূর্ণটাই কিন্তু বেশ ভালো মানের এবং আমার দেখে কিন্তু খুব ভালো লাগতেছে। জিনিসটা কিন্তু খুব কোয়ালিটিফুল বোঝাই যাচ্ছে। আর সাইডে কিন্তু একটা ব্যাক সাইডে কিন্তু একটা ইনস্টল ফ্যান দেওয়াই থাকবে আগে থেকে, মোট 2টা ফ্যান থাকবে, একটা RGB এবং একটা নন RGB। তো এই ছিল আপনার চেসিস। তো বন্ধুরা, রতন ভাইয়ের কিন্তু গেমিংয়ের জন্য কার্ভ মনিটর পছন্দ। উনি কিন্তু আমাদেরকে মডেল দিয়ে দিয়েছিল স্যামসাংয়ের একটা কার্ভ মনিটর, যেটার মডেল হলো CRG50। এটা কিন্তু একটা কার্ভ মনিটর, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা 24 ইঞ্চ মনিটর। আর যে মনিটরটা কিন্তু 144 হার্জ রিফ্রেশ রেট আমরা পেয়ে যাবো এবং 1 মিলি সেকেন্ডের কিন্তু রেসপন্স টাইম আমরা পাবো। তো এই গেমিং মনিটরটাই কিন্তু ভাইয়ের পছন্দ এবং এটা দিয়ে পিসিটা আমরা বিল করে দিচ্ছি। তো মোটামুটি এই হলো কম্পোনেন্ট সব কিছু মিলিয়ে। আর ফাইনালি একটা গেমিং প্যাডও কিন্তু থাকবে, যেটা দিয়ে আমি শুরুতে গেম খেলতেছিলাম। এটা হলো ফ্যানটেকের একটা শুটার GP11 একটা গেমিং আপনার প্যাড, জয়স্টিক যেটাই বলি না কেন, এটা দিয়ে কিন্তু ভাইয়া গেমিং করবে। তো সব কিছু মিলিয়ে আমরা এখানে যেগুলো কম্পোনেন্ট দেখালাম, টোটাল কস্টিং আসছে কিন্তু 1,13,000 টাকার মতো। তো 1,13,000 টাকায় কিন্তু গেমিং করবে রতন ভাই। আর এইরকম একটা পিসি কিন্তু আপনারা বিল করলে অবশ্যই চলে আসতে হবে মাল্টিপ্লান সেন্টার লেভেল 7 ক্রিয়েটার্স কম্পিউটারে, হাসান ভাইকে আপনারা পেয়ে যাবেন। আর এরপরেও আপনাদের যত গেমিং আইটেম আছে সব কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল পাবেন। বন্ধুরা, একটা কথা বলে রাখি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, কারণ অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি থাকে না। আপনারা আসার আগে অবশ্যই ফোন করে জেনে নেবেন আমাদের কাছে স্টক আছে কিনা। আর যদি অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই কিন্তু আগে জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর যারা এরকম অনলাইনে অর্ডার করতে চান, আমাদেরকে কুরিয়ারে অর্ডার করতে হলে অবশ্যই 10,000 টাকার মতো অ্যাডভান্স করলেই কিন্তু আমরা আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্ট দিয়ে আপনার পছন্দের পিসিটি বানিয়ে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবার চলে আসতেছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।